আমরা আছি এখন রুরাল ডেভেলপমেন্ট একাডেমি বগুড়াতে। তো এখন রাত বাজে প্রায় 12টা। তো এই কফিটা খুবই ভালো, আর বৃষ্টি হচ্ছে বাইরে। এটা হচ্ছে আউটসাইড, বেলি ফুলের গন্ধ, খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট, কুল কুল একটা ভাব আছে। তো আমি এখানে কিভাবে আসলাম সেটা একটা ব্যাখ্যা দেওয়া দরকার। আমি আসছি আমার ঢাকা ইউনিভার্সিটির যে বন্ধু শাশির স্বামী কামাল এবং জাহিদ তাসনিমের আমন্ত্রণে। তারা বিউপির শিক্ষক, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তাদের বিভাগের যে ক্লোজিং সেরেমনি, একটা ব্যাচ নিয়ে তারা আসছে, সেখানে আমি ইনভাইটেড ছিলাম আজকে। খুবই ভালো লাগলো, কালচারাল প্রোগ্রাম, বাচ্চাদের অনুষ্ঠান। এই হচ্ছে আমার বন্ধু শাশিস। তো সে একদম গেস্ট রুমে যাওয়ার আগে বললো যে এই দোকানের কফি খুব ভালো, এই যে কফি আসলেই ভালো। তো উই জাস্ট এনজয় দিস কফি। থ্যাংক ইউ অল। আল্লাহ হাফেজ।